সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে দেখা হচ্ছে হেয়ার ড্রায়ারের মধ্যে একটা সেরা প্রফেশনাল হেয়ার ড্রায়ার, যেটা হচ্ছে বিএনজির 4200 মডেল। কারণ বাজারে অনেক হেয়ার ড্রায়ার আছে, তার মধ্যে থেকে বাছাইকৃত সেরা একটা হেয়ার ড্রায়ার হচ্ছে এটা। আর এইটা প্রোডাক্টটা দেখলে যেই কারো পছন্দ হয়, আমার কাছে বেসিক্যালি খুবই পছন্দের এই একটা প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টের মধ্যে যে ফিচারগুলো আছে অন্য কোনো নর্মাল হেয়ার ড্রায়ার কিন্তু সেটা পাবেন না। কারণ এটার মধ্যে আছে হট, মানে গরম বাতাসটা পাবেন, আপনি চাইলে ঠান্ডা বাতাসটা পাবেন, এবং আরেকটা অপশন হচ্ছে মিক্স অপশন, যেটা নর্মাল কোনো হেয়ার ড্রায়ারের মধ্যে পাওয়া যায় না। এটার মধ্যে মিক্স অপশনটা দেওয়া আছে। মিক্স অপশনটার সুবিধা হচ্ছে দুইটা বাতাস গরম এবং ঠান্ডা মিক্স করে আপনি ইউজ করবেন। যেহেতু শীত চলে আসছে, সবার গড়ে কিন্তু একটা হেয়ার ড্রায়ার চাই, যে হেয়ার ড্রায়ারটা আপনি 5 থেকে 10 বছর ইউজ করতে পারেন, সেরকম হেয়ার ড্রায়ারটা হচ্ছে এটা। কারণ আমরা সেল করি ভাই, আমরা জানি কোন হেয়ার ড্রায়ারটা কেমন। এই একটা প্রোডাক্ট নেবেন, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর এটা যদি হিমেল মার্ট থেকে নেন, এক্সট্রা একটা ফেসিলিটি পাবেন, 1 মাসের একটা গ্যারান্টি। 1 মাস দিব, শুধু ব্যবহার করবেন প্রোডাক্টটা। যদি একটা চুল পরিমাণ প্রবলেম ফেস করেন, সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। তো যারা চেয়েছেন যে ভালো একটা প্রোডাক্টের জন্য অনেকদিন ওয়েট করেছিলেন, এই প্রোডাক্টটা নিয়ে নেন, এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন হিমেল মার্ট থেকে। তো আমরা বাই সেল করে, আমরা জানি আমাদের শোরুম দিয়ে বিজনেস, কারণ আমরা সর্বোচ্চ ভালো জিনিসটাই আপনাকে তুলে দিব। কারণ আপনার বাসায় প্রোডাক্টটা যাবে, আপনি চেক করবেন, আমি যেরকম বলছি ওইরকমই চেক করবেন, তারপরে পেমেন্ট করে। আমি এটার একটা ফ্লুটাও দেখা দিচ্ছি, দেখেন এটার ফ্লুটা কত ভালো একটা ফ্লু। হ্যাঁ, এটার মধ্যে মানে রিজনেবল বাজেটের মধ্যে এটা একটা সেরা একটা হেয়ার ড্রায়ার। এই প্রোডাক্টটার চাহিদা সবচেয়ে বেশি, এবং এই প্রোডাক্টটা সবচেয়ে ভালো, আমার দেখা সবচেয়ে রিজনেবলের মাঝে বাজারের সবচেয়ে সেরা একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলো, এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।